সম্মানিত ভিউয়ার্স, মাত্রই আমাদের কাছে একটা সেট আসছে, সম্পূর্ণ ডেট। ভাই কালকে রাত্রে বলছিল যে এটা সেট রানিং ছিল, সকালবেলা উঠে এটা ডেড হয়েছে এবং মেশিনে রিডিং করলাম, কোনো সুইচিং নেই, এটা কোনো সুইচিং নেই মেশিনের তো দেখে কোনো রিডিং নাই এই পর্যন্ত থাকে। আমরা এখন এটার কাজ করব, কাজ করে দেখি যে এর কি কোথায় কি সমস্যা আছে, কি আসে বিষয়ে আমরা দেখব। দেখানোর পরে আপনাদেরকে পরবর্তী ভিডিওর জন্য এটা বলে দেবো যে এই জায়গায় সমস্যা ছিল, সেটা রান হয়েছে কিনা সেটাও দেখা দেবো। থ্যাংক ইউ।